হ্যালো গাইজ, হাউ আর ইউ? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মেইনলি যে জিনিসটার জন্য আপনাদের সাথে কথা বলতে আসা বা আপনাদের সামনে আসা, সেটা হলো আপনারা সবাই অনেকেই শেল ইঞ্জিন অয়েল ইউজ করেন। তো শেল অবভিয়াসলি ভালো একটা ইঞ্জিন অয়েল, বাট শেল নর্মালি যেগুলো ছিল বাজারে গতানুগতিক, তো ওটার বাদে এখন রিসেন্টলি 2-1 মাস হয়েছে নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে। দুইটা প্রোডাক্ট অ্যাকচুয়ালি, যে শেল অ্যাডভান্স লং রাইড আর একটা হলো শেল অ্যাডভান্স ফুয়েল সেভ। তো দুইটাই আসলে ফুললি সিনথেটিক ইউজ হয়েছে। তো আজকে মেইনলি শেল অ্যাডভান্স লং রাইডের উপর মেইনলি আমার রিভিউটা হবে। ধরেন আমি ইউজ করে যেটা পজিটিভ যেটা নেগেটিভ পেয়েছি আপনাদের সাথে মানে পুরোপুরি বিষয়টা খুলে ধরবো আর কি। আশা করি মানে ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো কিপ ওয়াচিং। সো আজকে শুরু করার ফার্স্টেই যেটা আপনারা সবাই জানেন, শেল খুবই ওয়েল নোন একটা ব্র্যান্ড। তো এখানে আসলে দ্বিমত নাই কোনো, কেউ ইউজ করুক না করুক সবাই জানে মোটামুটি শেল একটা ভালো ব্র্যান্ড ইঞ্জিন অয়েলের জন্য। সো আমাদের আজকের মেইনলি যে রিভিউটা হবে এটা টোটালি ইউজার রিভিউ। আপনাদের মতামত ভিন্ন হতে পারে, আমি যেটা পেয়েছি আমি ওইটার উপর ভিত্তি করে আমার একটা ইউজার রিভিউ বলতে পারেন। তো এখন ফার্স্টে যদি আমরা এটা কম্প্যারিজনে আসতে গেলে প্রথমে, আচ্ছা আমি যেহেতু লং রাইড ইউজ করছি, সো আমার বাইকের প্রেফারেবল ইঞ্জিন গ্রেড হলো 10W40। সো আমি লং রাইডটা কিনেছি। কিন্তু লং রাইডটা কেনার আরেকটা রিজন হলো যে এখানে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 6000 কিলোমিটার পর্যন্ত রান করা যাবে। বাট 6000 কিলোমিটার পর্যন্ত আপনারা রান করবেন কি না করবেন, আর এটা ফুললি সিনথেটিক, এটা এই ব্যাপারেও আমরা পরে আসতেছি, একটু পরেই আসতেছি। তো 1 বাই 1 আমরা একটা একটা করে মানে পয়েন্ট কভার করি। সো ফার্স্ট অফ অল যদি আমরা চিন্তা করি, প্রথমেই সবচেয়ে প্রথমে আমি যেটা বলতে চাই যে শেল অ্যাডভান্স লং রাইড এইটা সবচেয়ে বেস্ট প্রেফারেবল আমার মতে হলো যারা জেন্টেল রাইডার, পুরো মানে ছিমছাম রাইড করতে পছন্দ করেন, ওভার স্পিডি বা করতে পছন্দ করেন না, আপনার গাড়ির ইঞ্জিনের ভালো কেয়ার নিতে লাইক করেন কিন্তু আপনি রাফ রাইড করেন না, এরকম জেন্টেল রাইডারদের জন্য আমি আসলে শেল অ্যাডভান্স লং রাইডটা প্রেফার করি। বিকজ অফ কয়েকটা কারণ আছে। যেমন ফার্স্ট অফ অল যদি আমরা বলি ইঞ্জিন স্মুথনেস, তো এই শেলে সবসময় শেলের আগে যেটা ছিল ফুললি সিনথেটিক, যেটা শেল অ্যাডভান্স ফুললি সিনথেটিক যেটা আগে যেটা ছিল, সো ওইটাও ইঞ্জিন স্মুথনেসের জন্য খুবই ভালো ছিল। সো শেল অ্যাডভান্স লং রাইডেও এই যে সেম জিনিসটা পাওয়া গেছে, মানে ইঞ্জিন খুবই স্মুথ থাকে ইউজ করার সময়। তো ইঞ্জিনের থেকে যে অনেক সময় বিভিন্ন ইঞ্জিনের যে নয়েজের ব্যাপার থাকে, তো ইঞ্জিন নয়েজের জন্য আসলে এরকম কোনো ব্যাপার আমি ফিল করিনি, ইঞ্জিন স্মুথনেস বেশ ভালো থাকে। তো আমরা যদি সেকেন্ড পয়েন্টে যাই, সেকেন্ড পয়েন্ট ধরা যেতে পারে ইঞ্জিন হিটিং ইস্যুটা খুবই কম পাওয়া গেছে, মানে সারপ্রাইজিংলি মানে সবচেয়ে ভালো এটার দিক যেটা আমি বলতে পারি যে ইঞ্জিন হিটিং ইস্যু খুব কম পাওয়া গেছে। ইঞ্জিন তুলনামূলক বলতে গেলে হিট ওরকম হচ্ছিল না, আপনি লং রাইডে ইউজ করতে পারেন, এর জন্যই হয়তো বা এটার নাম লং রাইড দেওয়া হয়েছে। আচ্ছা, তো থার্ড আমরা যে পয়েন্টটা আসতে পারি সেটা হলো ধরেন রেডি পিক আপ। সো রেডি পিক আপের কথা যদি চিন্তা করি, তো রেডি পিক আপ তুলনামূলক আপনি মটিউল বা লিকিউমেলিতে যেই পরিমাণ রেডি পিক আপ পাবেন তার চেয়ে কিছুটা কম, মানে একদম কম বলবো যে তা না, তার চেয়ে কিছুটা হয়তো কম, কিন্তু ওইটা স্মুথনেস দিয়ে আসলে কাভার হয়ে যায়। এর জন্যই আমি বলেছিলাম যে এটা আসলে জেন্টেল রাইডার যারা আর কি ছিমছাম চলতে পছন্দ করেন, ভালোভাবে চালাতে পছন্দ করেন, বেশি ওভার রেফ করেন না, তাদের জন্য বেস্ট চয়েস আই থিঙ্ক। আচ্ছা, এখন আসি আমরা তারপরের পয়েন্টে, যে মাইলেজ। এখন মাইলেজের ব্যাপারে আমি আসলে লিকুইমলিতে যেই টাইপ মাইলেজ পেয়েছিলাম, বা এখন যদি আমি মাইলেজের কথা বলি,
তো শেল অ্যাডভান্সে আসলে মাইলেজ আপনি কম পাবেন না, মাইলেজ মোটামুটি ভালোই পাওয়া যায়। আমি যেটা নর্মাল আগের ইঞ্জিন অয়েলে যেরকম পাইছিলাম ওরকমই সিমিলারই ছিল। আমি মোটিভ লিকুইমলি এর আগে ইউজ করেছি, সো এটাতে মাইলেজ অলমোস্ট একই রকম পাওয়া গেছে। তো মাইলেজ নিয়ে কোনো প্রবলেম নাই, মাইলেজ নিয়ে কোনো ইস্যু নেই। সো এরপরে আমরা যেটা ধরতে পারি যে পয়েন্ট, সেটা হলো ইঞ্জিন ডিউরেবিলিটি। তো ইঞ্জিন ডিউরেবিলিটির কথা যদি আমরা চিন্তা করি, সো ইঞ্জিন ডিউরেবিলিটির জন্য আসলে আমি মনে করি এটা ভালো প্রোডাক্ট। কারণ কি, এক তো ফুললি সিনথেটিক, তারপরে আপনি যদি চিন্তা করেন ইঞ্জিন স্মুথনেস বেটার, দ্যাট মিন্স ইঞ্জিনে হার্শনেস আসতেছে না, দ্যাট মিন্স আপনার খুব ভালো প্রোটেকশন সে দিতে পারতেছে। তো আমার মনে হয় যে লং টাইম ইউজ করতে এটা খারাপ হবে না, ইঞ্জিনের ডিউরেবিলিটির জন্য যথেষ্ট ভালোই হবে আমার মনে হয়। সো আরেকটা জিনিস যেটা বলতে চাই, যে আপনি ধরেন খারাপ দিকও বলতে পারেন বা ভালো দিকও বলতে পারেন, এটা আমি জানি না। সো ইঞ্জিন ড্রেনিং পিরিয়ড, যেটা ইঞ্জিন ড্রেনিং পিরিয়ড ওরা এখানে লিখছে 6000 কিলোমিটার্স, বাট আপনি, আমার রেকমেন্ডেশন যে আপনি 2000 কিলোমিটারের বেশি এটা ইউজ না করাই ভালো। যে 2000 কিলোমিটার জন্য ইউজ করে আমার মতে এটা ড্রেন দিয়ে দেওয়া ফেলা ভালো। ম্যাক্সিমাম 2000 কিলোমিটার, বা কেউ যদি খুব বেশি স্মুথ রাস্তায় রাইড করেন বা ওইভাবে খুব স্মুথলি চালান বা ওরকম জ্যাম থাকে না, সিটি রাইড কম করেন, তো সেই ক্ষেত্রে আপনি 2500 ম্যাক্সিমাম চালাতে পারেন। কিন্তু আই প্রেফার যে 2000-এর মধ্যে আপনি যদি চেঞ্জ করে ফেলেন, দ্যাট উইল বি গুড ফর ইউ। ওকে, আচ্ছা, তো এইটা গেল ইঞ্জিন অয়েল ড্রেনিং পিরিয়ড। তো তবুও এখন আমরা আসি যে দ্য বেস্ট পার্ট, ঠিক আছে, বেস্ট পার্টটা কি, দ্যাট ইজ দ্য প্রাইস অফ ইট। তো এটা প্রাইস কি, এখন ফুললি সিনথেটিক বা আগে শেলের যেটা ছিল ওটাও মানে প্রায় 1100 বা সামথিং 1100 সামথিং টাকা ছিল। তারপরে মোটিউল আমরা ইউজ করেছি, ওইটাও 1200 টাকা, এরকম অ্যারাউন্ড 1200। তো লিকুইড মলি সেম, মানে মানে ফুললি সিনথেটিক অ্যারাউন্ড 1200, বাট এইটার মানে অনলি দ্য প্রাইস ইজ 750 টাকা। সো এই দিক দিয়ে চিন্তা করলে প্রাইজিংই আসলে প্রোডাক্টটাকে খুবই ইউনিক করে তুলছে, যে আসলে এই প্রাইজে আসলে চিন্তা করলে খুবই ভালো প্রোডাক্ট। কারণ আপনি যদি চিন্তা করেন এই প্রাইজে আসলে ফুললি সিনথেটিক শেলের একটা প্রোডাক্ট, যেটা আপনি 2000 কিলোমিটার অ্যাটলিস্ট চালাইতে পারতেছেন, সো আই থিঙ্ক ইটস ভ্যালু ফর মানি। তো আমার মতে এই জিনিসটা আসলে যথেষ্ট ভালো। তো আপনারাও চালায় দেখতে পারেন। আমার মনে হয় যে আপনারা যারা একটু ফুললি সিনথেটিকও ইউজ করতে চাচ্ছেন, আপনার মানে খরচও বাঁচাতে চাচ্ছেন, ধরেন আপনি সেমি সিনথেটিকের প্রাইসে আপনি ফুললি সিনথেটিক পেয়ে যাচ্ছেন, সো আই থিঙ্ক ইটস এ গুড প্রোডাক্ট। সো আপনারা ইউজ করে দেখতে পারেন। আমার রিভিউ এটার দিকে পজিটিভই ধরবো। ওভারঅল চিন্তা করলে সবই মোটামুটি ভালো। তো আর আপনারা যদি আরেকটা জিনিস বলতে চাই, সবসময় আপনি যে ইঞ্জিন অয়েলই ইউজ করেন, চেক করে নেবেন এটা যাতে অথেন্টিক প্রোডাক্ট হয়। সো আপনারা যদি এটা কিনতে চান, অনেকে একসাথে, আমি যেমন একসাথে বেশ কিছু কিনে রাখি, ধরেন অ্যাটলিস্ট 3-4 মাসেরটা কিনে ফেলি। তো আপনারা ইচ্ছা হলে একসাথে কিনে রাখতে পারেন। আমার মনে হয় এখন বেস্ট টাইম এটার, কারণ প্রথম যে প্রোডাক্টগুলো আসে, প্রথম যখনই লঞ্চ হয় তখন ডুপ্লিকেট প্রোডাক্ট থাকার চান্স কম থাকে, তখনও ডুপ্লিকেট বের হয় না। সো এখন আমার মতে আপনি অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। সো আমার মতে এখন আপনারা কিনে রেখে দিতে পারেন। সো যাতে বা একটা ইউজ করে দেখেন, ভালো লাগলে রাখতে পারেন, ভালো না লাগলে ইউ ক্যান সুইচ। কারণ বাইক টু বাইকও অনেক সময় ভ্যারি করে, সব বাইকের জন্য একই পারফরমেন্স সব সময় পাওয়া যায় না। সো দ্যাটস ইট ফর টুডে। আজকে আমাদের রিভিউটা এই পর্যন্তই ছিল। সো আপনাদের কাছে ওইটাই তুলে ধরলাম যেটা আমি ফিল করেছি। তো আশা করি আপনাদের জন্য রিভিউটা হেল্পফুল হবে। সো যদি ভিডিওটা ভালো লাগে এক লাইক করে দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো এরকম বিভিন্ন রকম ভিডিও পেতে পরবর্তীতে যাতে আপনি নোটিফিকেশান পেয়ে যান, এর জন্য বেল আইকনও ক্লিক করে দিবেন। থ্যাংক ইউ।